আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই নিউ রেসিপিস। আমার আজকের রেসিপিটি হচ্ছে সুস্বাদু একটি চিকেন কারি। চিকেন আসলে আমরা ছোট বড় সবাই কম বেশি পছন্দ করি, সেটা যেভাবেই রান্না হোক না কেন, হয়তো বা সেটা গ্রিল হতে পারে বা ফ্রাই বা কারি, সবাই কিন্তু চিকেন খেতে খুবই বেশি পছন্দ করি। সো আমার আজকের রেসিপিটি খুবই সিম্পল এবং খুবই ঝটপট, আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। তো আমি প্রথমে কিছু চিকেন কেটে নিয়েছি রেগুলার সাইজ করে, আর এগুলোকে হালকা একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে তেলে ভেজে নিয়েছি। আর এখন আমি এখানে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমি কিন্তু চাইলেই ভাজা চিকেনগুলো একটা বাটিতে তুলে রাখতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি, কারণ যেহেতু ফ্রাই প্যানে আমি রান্না করছি, চিকেনগুলোকে এক পাশে রাখাতে তেমন কোনো সমস্যা হচ্ছে না। আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন আমি কিন্তু পেঁয়াজগুলোকে হালকা হালকা করে নেড়ে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে আছে। আমার পেঁয়াজ প্রায় ভাজা শেষ, আর এখন এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা। আর সবগুলো একটু ভালো করে আবারও ভেজে নেব। আর এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এই চিকেনটার জন্য আমি এখানে ধনেপাতা আর গ্রিন চিলি পেস্ট করে নিচ্ছি। আর এখন এই পর্যায়ে পেস্ট করা ধনেপাতা আর গ্রিন চিলি এখানে দিয়ে দিব, আর খুবই ভালো করে এটাকে কষিয়ে নিব, যেন ধনেপাতার কোনো কাঁচা স্মেল না থাকে। আমি কিন্তু এখানে কোনো ধরনের গরম মশলা ইউজ করছি না, কারণ এই চিকেনটার স্পেশালিটিই হচ্ছে ধনেপাতা আর গ্রিন চিলি। কারণ এখানে কোনো গরম মশলা যদি ইউজ করি সেক্ষেত্রে এটার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আর এখানে সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমার মনে হয় সব মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসটা সহ একসাথে মিক্স করে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে এই মাংসটাকে এই মশলাটার সাথে এভাবে একটু হালকা কষাতে হবে, ঢাকনা দেওয়া যাবে না। জাস্ট বারবার একটু কাঠি দিয়ে নেড়ে, একটু যদি নিচে দাগ লেগেছে সেক্ষেত্রে একটু পানি দিতে হবে, দিয়ে এভাবে একটু কষাতে হবে। আর এখন এই পর্যায়ে অ্যাড করছি 2 টেবিল চামচ টমেটো সস। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, তবে টমেটো সসটা দিলে চিকেনের টেস্টটা আরও বেশি ভালো হয়। আর এখন আমি অ্যাড করছি 2টো টমেটো ব্লেন্ডার করে নিয়েছি, আমি পেস্ট করে নিয়েছি, সেটা অ্যাড করছি। আপনারা চাইলে এই টমেটো পেস্টটা দিলেও হবে, টমেটো সস যদি না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে। হয়তো সেক্ষেত্রে শেষের দিকে একটু হালকা চিনি দিয়ে দিবেন, তাহলে ওই একই টেস্টটাই পাওয়া যাবে। যাক, আমার এখন প্রায় মোটামুটি কষানো শেষের দিকে, আর এটাকে এখন আমি ঢাকনা ঢেকে দিব 15 মিনিটের জন্য। হয়ে গেল, আমি ফিরে এলাম 15 মিনিট পর। আমার চিকেন রেডি। যে দেখতেই তো পাচ্ছেন দেখতেই কত ইয়াম্মি লাগছে। আসলে এই চিকেনটা খেতেও অনেক সুস্বাদু হয়। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করে দেখবেন, আর সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন তাহলে। আল্লাহ হাফেজ।